আমি চলে এসেছি আজকে টিএম এর টুকটাকে তোমাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে। তো ডাইরেক্ট চলে যাই, চলো রান্না করে। বেশি কথা না বলে, বেশি বক বক না করে সোজা রান্নাঘরে চলে যাই। কি করছি, কিভাবে করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। রান্নাঘরে চলে এসেছি, টিএম এর টুকটাকের রান্নাঘরে। চিকেনগুলো ধুয়ে নিয়েছি, এখানে সব চিকেন উইংস আছে। তো একটু কিছু করার ইচ্ছে আছে উইংস দিয়ে। তো যাই করি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে ভালো করে ভিনেগারে আমি এগুলো মাখিয়ে রাখবো। তাতে কি হবে, চিকেনটা সফট থাকবে, আর যখন করব সেটা খেতেও সফট হবে। আর কি হবে, যদি ব্লাড ফ্লাড থাকে সেটা বেরিয়ে যাবে। ভিনেগারটা মাখিয়ে আমি পরে ধুয়ে নেব। তো এখানে বেশ ভালো রকম ভিনেগার আমি দিয়ে দিচ্ছি। কত গ্রাম আছে? 800 না 900 আছে, প্রায় 900 গ্রাম মতো এখানে চিকেন আছে। তো সেই বুঝে ভিনেগার দিয়ে আমি এখন মাখিয়ে অনেকক্ষণ রেখে দেবো। জাস্ট ভিনেগারই দিয়েছি, আর কিছু না। তারপরে কি কি করব স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে সবই শেয়ার করব। তো সঙ্গে থাকো। দেখো একটা রেসিপি তৈরি হচ্ছে। এটা একটা চিকেনের আইটেম, চিকেনের উইংস দিয়ে জিনিসটা তৈরি হবে, ফ্রাই করা হবে চিকেন উইংস ফ্রাই। কিভাবে রেসিপিটা তৈরি করা হচ্ছে, এটা বেসন নিচ্ছি। এটা হচ্ছে বেসন 3 চামচে 4 চামচের মতো লাগবে, কারণ অনেকগুলোই উইংস আছে। 4 চামচে বেসন। আর তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, আর ওই যে চিকেনটা উইংস গুলো সব ভিনেগার দিয়ে ওটা ওয়াশ করে রেখে কি দিয়েছিলাম। কি উপকরণ লাগছে সেগুলো একটা একটা করে সব রেডি করা হচ্ছে। ওই যে কর্নফ্লাওয়ার, ওই যে এটা জোয়ান, এই যে তেল, সব রেডি করা হচ্ছে। তারপরে তোমাদের সব সাথে একসাথে আবার সব দেখানো হচ্ছে কিভাবে এই জিনিসটা তৈরি হয়, রেসিপিটা দিচ্ছি। ওখানে 4 চামচে বেসন দিয়েছি, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা তোমরা ময়দা দিয়েও করতে পারো, শীতের মধ্যে ঠান্ডা। দেখো বেসন দিয়েছি 4 চামচে, 1 চামচে উঁচু করে দিয়েছি কর্নফ্লাওয়ার। একটা দিচ্ছি কাশ্মীরি মির্চ, এটা দিচ্ছি। আচ্ছা, এবার দেবো স্বাদ মতো নুন। নুন দিলাম। এটা হচ্ছে জোয়ান, না জোয়ান যেটা ঠিক সেটাই। এটা একটু হাতে এরকম করে গুঁড়ো করে নেবো। দেখো দেখ, কাঁচা জোয়ান এটা দিলাম। এটার জন্য এটা সুন্দর গন্ধ ছাড়বে। আচ্ছা, গোলমরিচ পাউডার দেবো। এবার আমি ডোটা বানিয়ে নেবো জল দিয়ে। এই ডোটার মধ্যে আমি একটা ডিম অ্যাড করছি। ডিমটা দিতেও পারো, নাও পারো, আমি অ্যাড করলাম। ভালো করে ডোটা বানিয়ে নেবো। যদি মনে হয় তোমাদের যে আর একটু করার দরকার, টাইট টাইট আর কি, তাহলে তোমরা সেই পরিমাণ বেসন বা অ্যারারুট দিতে পারো। তো আমার ঠিকঠাকই হয়েছে। আর এখানে ফুড কালার অ্যাড করতে পারো, তাহলে একটা সুন্দর লাল মতো কালার হবে। তো আমার কাছে ছিল না কালার, আমি তাই কাশ্মীরি মির্চটা অ্যাড করেছি। তাতে অতটা লালচে হবে না, যেটা ফুড কালার দিলে হতো। তো ঠিক আছে, যা আছে ঘরে থাকা জিনিস দিয়েই আমি করছি। তো ডোটা বানিয়ে নিলাম। এবার অনেকটা তেল গরম করে নিতে হবে, একদম টকবক করে ফুটবে, এইভাবে গরম করতে হবে। তো ফ্রেন্ডস, আমি এই তেলে করছি, এটা কি বেস্ট চয়েস, মানে রিফাইন অয়েল এগুলো। তো কড়াটা গরম হয়ে গেলে আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দেবো।
কারণ একদম ছাকা তেলে এটা ভাজতে হবে দুবার ধরে, তাই। তেল একদম ফুটে উঠলে তোমরা এটা তো দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তেল একদম গরম হয়ে গেছে, কতটা তেল দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। তেল একদম গরম হয়ে গেলে এইভাবে ডোটা মাখিয়ে পুরো ভরাট করে মাখিয়ে এইভাবে দিয়ে দেবো। চিকেনটা যেহেতু ভিনেগার দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল, তাই নরম হয়ে গেছে। চিকেনের ভিতরে যা নোংরা থাকে সেটাও বেরিয়ে যায় ভিনেগার দিয়ে ধোয়ার সময়, ভিনেগার দিয়ে ধুলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে। তো আগে তিনটে করে তোমাদের সাথে শেয়ার করি, তারপর বাকিগুলো করবো। তো দেখো হালকা করে লালচে লালচে হয়েছে, এটাই কালার দিলে একদম লাল হয়ে হতো। তো কালার আনার কথা আমি ভুলেও গেছিলাম, আর আমাদের বাড়ির একদম পাশে ওই দোকান নেই, কালার টালার পাওয়া যাচ্ছে, তাই আর আমি বলিনি। কতটা করতে পারি দেখি। দেখো দেখতে তো সুন্দর লাগছে, খেতেও লাগবে রেস্টুরেন্টের মতন। তার চেয়ে বেশি ভালো হবে, কারণ রেস্টুরেন্টে চিকেনটা কীরকম থাকে তোমরা সবাই জানো। একদিন আগের দুদিন আগেরও এটা আমাদের যেমন টাটকা, টাটকা জিনিস, একদম টাটকা জিনিস, আর ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হচ্ছে। ঘরের যেসব জিনিস থাকে মশলাপাতি সেইগুলো দিয়েই রেডি হচ্ছে। তো দেখো আমার চিকেন উইংস প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি তুলবো, তো আমি সার্ভ করে দেখাচ্ছি। একটু চাট মশলা দিয়ে দিচ্ছি উপরে, আর তো খাওয়ার জন্য রেডি আছে। তো খেয়ে ওরা বলবে কেমন হয়েছে। আর আমি আরও পরে ভাজবো, এখন টি নেই, টি গেছে পড়তে, তোজো আছে, তোজোকে দিয়ে ও যেহেতু চলে যাবে তো ওকে করে বলছি দেখ কেমন হয়েছে, তারপর আরও ভাজবো আর কি। ওরা খেয়ে বলুক। খাচ্ছে, খেয়ে বলবে তোজো কেমন হয়েছে। ভালো হয়েছে, হেভি। কেমন একদম কচমচ কচমচ শব্দ হচ্ছে, হ্যাঁ টেস্টি টেস্টি ভালোই হয়েছে। এই যে এক কামড় দিয়েছে মচমচ শব্দ শুরু হয়ে গেছে। এবার তুমি খেয়ে বলো। ঠিক আছে, এবার বসেছে তোজোর মামা খেতে। দেখছি খেয়ে কেমন। বলো তো নুন টুন মানে ভিতরে গেছে তো, মশলা নুন টুন যা যা দিলাম হেভি টেস্টি হয়েছে, নুন টুন সব ঠিক আছে, সব ঠিক আছে। একদম দোকানের রেস্টুরেন্ট স্টাইলের উইংস। খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে গেল, একদম। তোমরা তো দেখলেই। এ তো আমিও শিখে নিলাম, যখন তখন ইচ্ছা হলে আমি বিকালবেলা বানিয়ে নিতে পারবো। কত বানাবে আমি জানি না, তবে বলছে ঠিক। যখন তখন নিয়ে আসবে আমাকে বানাতে হবে সেটা জানি, বাট ও বানাবে কিনা জানি না। আরে এইসব আমি খুব একটা পছন্দ করি না, তাই তো কি গো? কিন্তু আমি এইটা বানাতে পছন্দ করি, নাই বা খেলাম, ওরা খেয়ে ভালোবাসে খেতে, তো ওদের জন্য বানিয়ে দিই। আমি এই এরকম ঠ্যাং ট্যাং দেখলেই আমার কেরম একটা হয়, আমি খাই না সোজা কথা। আমি ছোট ছোট পকোড়া যদি খাই তো 1 পিস বড় যে 2 পিস, সেটা বোনলেস হতে হবে, ছোট পিস হতে হবে তবে। তো ওদের ভালো লেগেছে এটাই,
আর তিন্নি আসলে তোমাদের আবার রিভিউ দেবে। তো এইভাবে বানিয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তো তিন্নি আসলে আবার আসছি। টিএম এর তিন্নি চলে এসছে, চিকেন নিয়ে উইংস এসেছি দেখো, খাচ্ছে। ক্রিসপি ফ্রাইড চিকেন উইংস, গরম গরম একদম অসাধারণ খেতে হয়েছে। কেএফসির থেকেও বেশি টেস্ট উইংসটায়। তো তোমরাও এইভাবে বাড়িতেই সহজ পদ্ধতিতে উইংস বানিয়ে ফেলতে পারো। তার জন্য ভিডিওটা পুরো দেখেছো আশা করি। চটপট বানিয়ে ফেলো, শীতকাল দারুণ লাগবে। আর তুমি যে খেলে এটা কেমন লাগছে এখন খেতে এই ঠান্ডার হয়েছে তো? মধ্যে? খুব ভালো। তা কেএফসির থেকেও ভালো বানিয়েছে বলো। হ্যাঁ। একদম টাটকা জিনিস, হ্যাঁ ঘরোয়া জিনিস দিয়ে সব। একদম অ্যামেজিং। অ্যামেজিং, ডিলিশিয়াস। খাও, ওকে। সবাইকে আর কিছু বলবে সব দর্শকদের? ওই যে গরম গরম দিয়ে আরো নিয়ে চলে আসা এসছে। হয়েছে। একদম ভাজি ফ্রাই করা। আর ঘড়ি ফেলে দেবো। বাহ, চশমা